আসসালামু আলাইকুম ফ্রেন্ড। আজকে আমরা এলজি স্মার্ট ইনভার্টার 8 কেজি জেট স্প্রে প্লাস উইথ ইনভার্টার টেকনোলজি ওয়াশিং মেশিন, এই মেশিনটির আমরা গিয়ারবক্স চেঞ্জ করব। গিয়ারবক্স চেঞ্জ করার জন্য আসলে যে বিষয়গুলো করণীয় আমরা সেই কাজটি করতেছি, আপনারাও দেখেন। আমরা প্রথমে এই একটা স্ক্রু এবং ব্যাক সাইডের দুইটা স্ক্রু, এই একটা এবং এই একটা স্ক্রু খুললাম। খুলে আমরা টপ কাভারটাই সরালাম এবং আমরা ড্রামের টপ কাভারটি খুলতেছি। ড্রামের এখানে চারটা স্ক্রু খুলতেছি, কাভারটি সরাবো। কাভারটি সরিয়ে নিলাম এবং ওয়াশ প্লেটের স্ক্রুর এই ক্যাপটি খুলবো। খোলার জন্য আমরা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার ব্যবহার করছি। ক্যাপটি খুললাম, যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন আপনারা, এই স্ক্রুটি আমরা এখন এখান থেকে খুলে নিব। খোলার পরে ওয়াশ প্লেটটি নিজে নিজে বের হয়ে আসবে। বন্ধুরা, এটার সমস্যাটা ছিল যখন স্পিন হয় প্রচুর পরিমাণে সাউন্ড হয়, সম্ভবত এটার বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে। প্লেটটা খুললাম, এখন এখানে যে স্ক্রুটা লাগানো আছে আমরা সেই স্ক্রুটা ওপেন করব, করে এই টাপটা আমরা এখান থেকে বের করে নিব। বন্ধুরা, এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন আপনারা, এই স্ক্রুটা আমরা এখান থেকে রিমুভ করব। রিমুভ করার জন্য আমরা এটাকে খোলার জন্য আমাদের নিজস্ব বানানো টুলস আছে, যে টুলসটা দিয়ে আমরা এটা রিমুভ করি। আপনারা দেখেন, আমাদের টুলসটা হচ্ছে এই ধরনের। এটা আমরা একটা রড দিয়ে বানিয়েছি, পাইপ রেঞ্জটা আমরা এখানে লাগিয়েছি এবং একজনে আমরা এই ডামটা ধরবো। ধরো, এই ডামটা ধরো। এখন আমরা এটা খুলতেছি, দেখেন। এই তো, এটা খোলা হয়ে গেছে। ডামটা বন্ধুরা, আমরা ডামটা বের করে নিচ্ছি। দেখেন টাইট কেমন, অনেক টাইট আছে। বন্ধুরা, আমরা এটা খোলার জন্য পুলি পুলার ব্যবহার করব। বন্ধুরা, আমরা পুলি পুলারটা এখানে সেট করছি। দেখতে পাচ্ছেন, এই পুলিটা সেট করলাম। টাইট দিতে হবে আস্তে আস্তে বন্ধুরা। স্পাইডারটা সহকারে, টাপ সাপোর্টার সহকারে টাপটা উঠে আসবে। দেখতে পাচ্ছেন প্রায় খুলে গেছে, আর অল্প বাকি আছে। বন্ধুরা দেখেন, আমাদের টাপটি ওপেন হয়ে গিয়েছে। এইভাবে টাপটা খুলে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টাপটি খোলা হয়ে গিয়েছে। বন্ধুরা, টাপটা ওপেন করার পরে আমরা এই কোণা এবং এই কোণা, দুই কর্নারে দুইটি স্ক্রু আমরা লাগাবো। লাগানোর পর আমরা মেশিনটাকে উল্টা করব। টা ওপেন না হয়ে যায়, এই জন্য আমরা এখানে একটা কস্টিক মেরে নিচ্ছি। এখন আমরা মেশিনটাকে উল্টা করি। বন্ধুরা, গিয়ারবক্সটি ওপেন করার জন্য আমরা কাভারটি খুলে নিলাম এবং গিয়ারবক্সটি দেখতে পাচ্ছেন। গিয়ারবক্সটি সাউন্ড হয় প্রচুর পরিমাণে, বিয়ারিং থেকে স্পিনের সময় সাউন্ড হয়। এই গিয়ারবক্সটি ওপেন করার জন্য আমরা প্রথমে এই বর্ডারটা খুলে নিব, চারটা স্ক্রু, এবং এটা হচ্ছে আপনার ডিডি মোটর। যে বর্ডারটি ওপেন করে নিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা এখন এই বেলটি রিমুভ করছি। বেলটা করলো, এই বেলের নাম্বারটি দেখেন। বন্ধুরা, এই বেলের নাম্বারটি খেয়াল করেন, এটি হচ্ছে এই বেলের নাম্বার।
510। আমরা গিয়ারবক্সের 4টি স্ক্রু খুললে আমরা এই গিয়ারবক্সটি বের করতে পারবো। এটাকে আমরা ক্লাস অ্যাসেম্বলিনও বলে থাকি, গিয়ারবক্স বা ক্লাস অ্যাসেম্বলিন। এখন আমরা এটা ওপেন করছি, দেখেন আপনারা। বন্ধুরা, আমরা গিয়ারবক্সটি খুলেছি এবং আমরা যে সাউন্ডটা পেয়েছিলাম কাজ করার সময়, স্প্রিং যখন দিয়েছি, ওয়াশ যখন দিয়েছি, একটা বাড়তি সাউন্ড আসতো। তো আমরা গিয়ারবক্সটা খোলার পরে গিয়ারবক্সের একটা বিয়ারিং আমরা সমস্যা পেয়েছিলাম, আমরা ওই বিয়ারিংটা নতুন রিপ্লেস করে দিয়েছি। যেটা আমরা রিপ্লেস করেছি এই বিয়ারিংটা। এবং এখানে যে মোটরটা ছিল, ডিডি মোটর, এই মোটরেরও একটা বিয়ারিং সমস্যা আছে, কিন্তু এই মোটরটা আপনার বিয়ারিংটা রিপ্লেস করার মতো না। এই মোটরটা সম্পূর্ণ সিল করা একটা মোটর, এটার বিয়ারিংটা রিপ্লেস করা যাবে না। এটার নিচের বিয়ারিংটার থেকে আওয়াজটা আসছে, এই নিচের বিয়ারিংটাও সমস্যা আছে। নিচে যে বিয়ারিংটা থাকে আপনার, এই বিয়ারিংটা, এখানের বিয়ারিংটা, এই বিয়ারিংটা আসলে কিছু কিছু হয়তো পানি লিকেজ করে আপনার নষ্ট হয়েছে। এটা সমাধান হয়েছে, কিন্তু আমরা মোটরটা চেঞ্জ করব, এছাড়া আর এটা সমাধান হবে না। বন্ধুরা, আমরা টাপটা ক্লিন করছি, পরিষ্কার করে নিচ্ছি। দেখেন এখানে যে ময়লাটা ছিল এগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি। কি পরিমাণ ময়লা, এবং ভিতরের অংশটাও আমি আপনাদেরকে দেখাই। দেখেন ভিতরের অংশটাও ক্লিন হয়ে গেছে, একেবারে চারদিকে ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টাপটি সম্পূর্ণ ক্লিন হয়ে গিয়েছে, ক্লিন করা হয়ে গেছে। যেহেতু আমাদের মোটরেরও একটি বিয়ারিং সমস্যা আছে, আমরা মোটরটা নতুন এনে লাগাবো, কিন্তু তার আগে আমরা এই কাজগুলো সেরে নিয়েছি। বন্ধুরা, আমরা ফিটিং করে ফেলেছি আমাদের টাপ এবং ওয়াশ প্লেট, সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি। দেখতে পাচ্ছেন আপনারা, কোনো সাউন্ড নাই এখন। আগে একটা সাউন্ড হতো, এখন আর সাউন্ডটা হচ্ছে না, ক্লিয়ার আছে। আমরা এখন শুধু আমাদের মোটরটা এনে ফিটিং করে দিব, তাহলে আমাদের কাজটা ওকে হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।